ইন্টারনেটে এই পাখিটির ভিডিও ভাইরাল হচ্ছে। এই পাখিটি নাকি কিছু সেকেন্ডের মধ্যে আপনাকে হিপনোটাইজ করে ফেলতে পারে। এই পাখিটির নাম হলো ওপিয়াম বার্ডস। এই পাখিটির এতটা ক্ষমতা যে আপনি এর পাশে গিয়ে দাঁড়ালে নিজে নিজে হিপনোটাইজ হয়ে যাবে। তারপর এই পাখিটি আপনাকে খামচে খেয়ে ফেলবে। এই পাখিটি অরিজিনাল এক্সিস্ট করে, আপনি যদি চান তাহলে গুগলে সার্চ করতে পারেন। একথা তারাই বলে যারা কোনো নলেজ ছাড়া ইউটিউবে এসে ফ্যাক্টটা কি আমি বলে দিচ্ছি। 245 থেকে 66 মিলিয়ন